তোমরা এখানে তুললে কি বুঝা যাবে? বুঝাই? ও আগের ছবি ভালো এইবার একটা ছবি ভালো ওঠে। এটা গেলে এখানে তো ফোকাস হচ্ছে ওখানেই হচ্ছে। লাইটটা বন্ধ করেন, লাইটটা গানের গলা এত ভালো হলো লাইটটাতে কোনটা নাই এটা তো ভিডিও লেবেন যে হেগ একটা তুলতেছ না তুই হেগুতাই তুলো হেগু তুই বাসায় নিয়ে এখন লাইট দিতে আগুনে তুলো এই হলো জি ঠিক আছে লাইট লাগবে এখানে ওখান থেকে তো আপনার ইয়ে হচ্ছে এই জায়গা ঠিক আছে এখান থেকে না এদিক থেকে আরো ভালো হবে।